আসসালামু আলাইকুম। হাই এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা রাখি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজ আমি আপনাদের পাঙ্গাস মাছ শিমের বিচি দিয়ে রান্না করে দেখাবো। তো পাঙ্গাস মাছটা আমি প্রথমে বেশ কয়েকটা পিস খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপরে একটু লেবুর রস দিয়ে কিছুক্ষণ মেখে রেখেছিলাম। তারপরে আরেকবার আ ধুয়েছি। তো এখানে একটি আ হাঁড়িতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা ১ কাপের চেয়ে একটু বেশি। দিয়ে দিচ্ছি রসুন বাটা ১ টেবিল স্পুন, আদা বাটা হাফ টিস্পুন। আ এখানে আপনারা চাইলে আদা বাটাটা স্কিপ করতে পারেন। আমি সামান্য আদা বাটা দিচ্ছি কারণ যেহেতু এটা ফ্রোজেন মাছ, তো ফ্রোজেন মাছে সাধারণত একটু আদা বাটা দেয়া লাগে। আ এবার দিয়ে দিচ্ছি ১ টিস্পুন হলুদ গুঁড়া, ১ টিস্পুনের চেয়ে সামান্য একটু বেশি মরিচ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া ১ টিস্পুন, জিরার গুঁড়া ১ টিস্পুন। যেহেতু শেষের দিকে জিরার গুঁড়াটা আমি আর আ দেব না, তাই একটু বেশি করে জিরার গুঁড়া দিয়ে দিলাম। এখানে এবার দিয়ে দিলাম লবণ। লবণ আমি এখানে দিয়েছি ১ টিস্পুনের চেয়ে একটু বেশি, প্রায় ১.৫ টিস্পুন। তো সব মশলাগুলি খুব ভালোভাবে মেখে আমি এখানে তেলও দিয়েছি। তেল প্রায় আমি ৫ টেবিল স্পুনের মতো দিয়েছি। দিয়ে মসলার সাথে মাছগুলি খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কেনা যে আ বাজারে কেনা যে শিমের বিচি পাওয়া যায়, সেই শিমের বিচিটা দিয়েই কিন্তু আমি রান্না করব। তো মসলার সাথে খুব ভালোভাবে মাছগুলো মেখে আমি কিছুক্ষণ রেখে দেব, ম্যারিনেট করব। প্রায় বেশি না, ৫ মিনিটের মতো। ধরুন মাছটা রান্না করার জন্য যা মসলা লাগবে সবই কিন্তু এখানে দেয়া আছে। তো আলাদা করে মাছটা আমি এখানে ভেজেও নিচ্ছি না বা মসলা কষিয়েও দিচ্ছি না। আগে মাছটার সাথে সব মসলা মেখে নিলাম। এবার ৫ মিনিটের জন্য একটু ম্যারিনেট করে রেখে দেব। তো ৫ মিনিট হয়ে গেছে। এখন আমি মাছটার হাঁড়িটা চুলায় দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে অলরেডি মাছ কিন্তু ভুনা হচ্ছে। তো এখানে মসলা কষানো বা অন্য কিছু করার প্রয়োজন নেই। এই মাছটা এই মসলার সাথেই কিন্তু আ ভুনা হবে বা ভাজা হবে যেটাই বলি। তো মসলাটা কিন্তু একদম ভালোভাবে ভুনে নিতে হবে মাছের সাথে। কারণ মসলাটা কাঁচা। তো আগে কোনো কষানো হয়নি। তো দেখতেই পাচ্ছেন মসলা কিন্তু তেলের উপর চলে আসছে। শুধু মাছের দুপাশটা ভালোভাবে আ মসলার সাথে কষানো আরকি। তো মাছের যেহেতু একটা গন্ধ, ফ্রোজেন মাছের একটা গন্ধ থাকে, তো সেটার জন্য কিন্তু আমি কিছুটা লেবুর রস দিয়ে আগে মেখে রেখেছিলাম। তাতে করে কিন্তু গন্ধটা অনেকটা চলে যায়। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন যে প্যাকেটে যে শিমের বিচি পাওয়া যায়। তবে হুবহু আমাদের দেশের শিমের বিচি না। আ কিন্তু স্বাদটা একদম ওরকমই। আ যেটা প্যাকেটে পাওয়া যায় সেই শিমের বিচিটা। তো মাছ যখন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে তখন আমি শিমের বিচিটাও দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম গরম পানি। তো মাছটা কিন্তু একদম আ কাঁচা নেই। কারণ আমি কিন্তু খুব ভালোভাবে মসলার সাথে মাছ কষিয়ে নিয়েছি। একদম মসলা কিন্তু তেলের উপর উঠে গিয়েছিল। তো মাছ আর মসলা ২ টাই খুব ভালোভাবে কষানো হয়েছে। তো পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা প্রায় ১০ মিনিটের মতো রান্না করব।
ঝোলটা যখন একটু কমে আসবে তখনই আমি এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এর মাঝে আমি কিন্তু মাছটা একটু উল্টিয়ে দিয়েছিলাম। ২ পাশটাই আমি রান্না করেছি সমানভাবে। তো মাছটা হয়ে গেছে। প্রায় ১০ মিনিট ধরে আমি রান্না করেছি। তো নামানোর একদম শেষ মুহূর্তে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা। তো এই তো হয়ে গেল শিমের বিচি দিয়ে পাঙ্গাস মাছ ভুনা। ভালো লাগলে রেসিপিটি আপনারা বাসায় ট্রাই করবেন। আর লাইক, শেয়ার, কমেন্টস করবেন। পূর্বিস রেসিপিস চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক দোয়া রইল। আমাদের জন্য দোয়া করবেন। আবার নতুন আরেকটি রেসিপি নিয়ে ইনশাআল্লাহ খুব শীঘ্রই হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।